আপনি কি পার্টিকুলারলি অলওয়েজ আপনার কাছে টিস্যু পেপার রাখেন খালি নাক মোছার জন্য আর হাঁচি হয় ওই জন্য আপনি রুমাল বা কিছু ইউজ করেন জাস্ট ফর দিস অনলি? প্লিজ স্টপ ডুইং দি ওন মেডিকেশনস। ঠান্ডা লাগার জন্য নিজে মেডিকেশন নেবেন না। ওয়েলকাম টু দি ডাক্তারবাবু ইউটিউব চ্যানেল ভিডিও। এখানে আমরা আপনার যে দৈনন্দিন জীবনের যে হেলথ রিলেটেড সমস্যা তারই অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে আজকে হাজির হয়েছে। নমস্কার, আমার নাম ডক্টর অমিতাভ রয়। আমি মাই ইএনটি কলকাতার সিনিয়র কনসালটেন্ট। আপনি কি পার্টিকুলারলি অলওয়েজ আপনার কাছে টিস্যু পেপার রাখেন খালি নাক মোছার জন্য আর হাঁচি হয় ওই জন্য, অর আপনি রুমাল বা কিছু ইউজ করেন জাস্ট ফর দিস অনলি? কে আপনার রেগুলার হাঁচি হতে থাকে, রেগুলার নাক থেকে জল বেরোতে থাকে, এটা আপনার কাজের ক্ষেত্রে অসুবিধা হয়, আপনি যখন কোনো মিটিং করছেন সেখানে অসুবিধা হয়, আপনি একটা হায়ার লেভেলে কোথাও মিটিংয়ে যাচ্ছেন, কোনো প্রেজেন্টেশন দিচ্ছেন সেখানে অসুবিধা হয়, তাহলে আপনার এটাকে ট্রিটমেন্ট করানো উচিত। বিকজ এ ট্রিটমেন্ট ইজ অ্যাভেলেবেল, ট্রিটমেন্টের হয়। এটা ম্যাক্সিমাম এর কজটা হয়ে হচ্ছে ডিউ টু অ্যালার্জি। সো অ্যালার্জির জন্য সাইনাস প্রবলেম ডেভেলপ হয়, অ্যালার্জির জন্য সাইনাস ইনফেকশন ডেভেলপ হয়, সেখান থেকে ন্যাজাল ব্লকেজ হয়, সেখান থেকে কন্টিনিউয়াসলি সাইনাসটা ইনফেক্টেড হতে থাকে এবং একটা সাইকেল চলতে থাকে। এই ক্ষেত্রে আমরা অনেকে কী করি যে আমরা কোনো ওষুধ দোকানে গেলাম, আরে একটু সর্দি হয়েছে একটা মেডিসিন দিয়ে দিত, দিয়ে আপনি দুটো মেডিসিনস নিলেন, দুটো অ্যান্টিবায়োটিক নিলেন, দুটো অ্যান্টিবায়োটিক নিলে একটু কমে গেল, আপনি ছেড়ে দিলেন। আবার যখন 2 মাস পরে আবার সিমটমসটা বাড়লো, আবার আপনি ওই ওষুধ দোকানে গেলেন, আপনি বললেন এই একটা প্যারাসিটামল দিয়ে দে, একটা নাকে হচ্ছে নাকের ড্রপ দিয়ে দে, একটা নাকের ড্রপ দিলে আমি রাত্রেবেলায় অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যারা রেগুলারলি নাকের ড্রপ ইউজ করছেন ফর লাস্ট 1 year, বাট সেই ড্রপটার কি ক্ষতি হয় কি লাভ হয় সেটা জানা নেই। অনেক ক্ষেত্রে এই জন্য নাকের মধ্যে খুব প্রবলেমও হয়ে যায়। যতক্ষণ ড্রপের অ্যাকশন থাকবে ততক্ষণ নাক খোলা থাকবে, ড্রপের অ্যাকশন চলে গেলো, নাক বন্ধ হয়ে গেল। যদি এরকম ধরনের কিছু করে থাকেন বা এরকম ধরনের সমস্যা বা এরকম ধরনের প্রবলেম হয় আপনাদের, প্লিজ স্টপ ডুইং দি ওন মেডিকেশনস। ঠান্ডা লাগার জন্য নিজে মেডিকেশনস নেবেন না। আপনি নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুর কাছে যান, কজটা ফাইন্ডিংস করুন। আপনার অ্যালার্জি থেকে হচ্ছে না সাইনাস প্রবলেম থেকে হচ্ছে, নাকি নাকের মধ্যে কোনো হাড় বাঁকা আছে ওই জন্য নাক বন্ধ হয়ে যাচ্ছে, তো আপনি কজটা ফাইন্ডিংস করুন এবং তা প্রপারলি ট্রিটমেন্ট করান, আপনি অনেক ভালো থাকবেন। সো যদি এই ধরনের প্রবলেম কিছু হয় আপনারা অবশ্যই নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন অ্যান্ড এর ট্রিটমেন্ট অবশ্যই করান।